আজ আলুর উৎসব দীপাবলি, সেই উপলক্ষে আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে শুনবেন কথিকা শব্দবাজির বিপদ। বলছেন মানিকতলা ইএসআই হসপিটালের চিকিৎসক ডাক্তার সায়ন্তিনী দে। আমাদের দেশের সবচেয়ে বড় উৎসবের মরশুম এসে গেছে। আমরা সকলেই খুবই আনন্দিত। প্রথমে দুর্গাপূজা দিয়ে শুরু, তারপরে ক্রমে আসে লক্ষ্মী পূজা, কালী পূজা, দিওয়ালি, ভাইফোঁটা এবং জগদ্ধাত্রী পূজা দিয়ে শেষ হয়। এই বিশাল বড় মহোৎসবে সামিল জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষ। চারিদিকে খুশি ও আনন্দের বাতাবরণ। সকলের সাথে মিলিত হওয়া ও আনন্দ বিতরণ করার জন্য প্রতিটি হৃদয় উৎসুক হয়ে থাকে। পূজার প্যান্ডেলে প্যান্ডেলে নতুন জামাকাপড় পরে ঘোরা, সাজগোজ, ঠাকুর দেখা, রকমারি খাবার খাওয়া, রাস্তায় জনতার স্রোত, এই সব আনন্দের মাঝখানে বাদ সাধে অপরিকল্পিত বাজির ব্যবহার। আমাদের এই অভ্যাস ভয়ঙ্করভাবে ক্ষতিকর, আমাদের নিজেদের পক্ষে, সমাজের পক্ষে ও পরিবেশের পক্ষে। বাজি পোড়ানোতে শরীরের অনেক রকম ক্ষতি হয়। যেমন বাজির বিকট শব্দ কানে তালা লেগে যেতে পারে, কানের পর্দা ফেটে যেতে পারে ও কান থেকে রক্তক্ষরণ হতে পারে। চোখে ব্লান্ট ট্রমা বা বাস্ট ইনজুরি হতে পারে। তার থেকে ভবিষ্যতে আমাদের শ্রবণ শক্তি হারিয়ে যেতে পারে। আমাদের পোশাকে আগুন ধরে যেতে পারে বা বাজির আগুনে শরীরের হাত পা বা যে কোনো অংশ পুড়ে যেতে পারে। বাজি পোড়াতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে এমন দৃষ্টান্ত একাধিক আছে। সুতরাং ক্ষণিকের সামান্য আনন্দ করতে গিয়ে আপনারা বিশাল কোনো বিপদের সম্মুখীন হবেন না। বাজি থেকে নিঃসৃত ক্ষতিকর গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইড, কার্বন মনোক্সাইড, ওজোন গ্যাস ইত্যাদি শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এর থেকে লাং ইনজুরি হতে পারে, কোনো কোনো মানুষের জ্ঞান হারিয়ে যেতে পারে, স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কারো কারো শ্বাসকষ্ট হয়, এআরডিএস হয়, বুকে ব্যথা হতে পারে, পেটে ব্যথা হতে পারে। এই গ্যাসগুলি কেমিক্যাল কার্সিনোজেনও বটে। এই গ্যাসে এক্সপোজার শরীরের ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেয়। তাছাড়া এই গ্যাস পরিবেশের পক্ষেও অত্যন্ত ক্ষতিকর। বাজি থেকে নিঃসৃত গ্যাস ও শব্দ পরিবেশকে দূষিত করে। আমরা বিশুদ্ধ অক্সিজেন পাই না এবং এই পরিবেশেই আমরা ভূমিষ্ঠ হওয়া থেকে দীর্ঘ জীবন অতিবাহিত করি। সুতরাং পরিবেশ ধ্বংস হলে সবার আগে আমাদেরই শারীরিক ক্ষতি ও মৃত্যু হবে। সুতরাং বাজি পটকা এসব থেকে আমরা সকলে দূরত্ব বজায় রাখব, খুব সাবধানে বাজি পোড়াবো যাতে কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন না হই। শিশুদের ও বৃদ্ধদের বাজি, চকলেট বোম, কালী পটকা থেকে আমরা দূরে রাখবো, সাবধানতা অবলম্বন করব ও নিজেকেও বাজি সংক্রান্ত বিপদের হাত থেকে রক্ষা করব। আমরা সকলে ভালো থাকব, সুস্থ থাকব এবং এই মহোৎসব সুন্দরভাবে পালন করব। আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে এতক্ষণ শুনলেন কথিকা শব্দবাজির বিপদ। বললেন মানিকতলা ইএসআই হসপিটালের চিকিৎসক ডাক্তার সায়ন্তিনী দে। আজ আলুর উৎসব দীপাবলি, সেই উপলক্ষে আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে শুনবেন কথিকা শব্দবাজির বিপদ। বলছেন মানিকতলা ইএসআই হসপিটালের চিকিৎসক ডাক্তার সায়ন্তিনী দে। আমাদের দেশের সবচেয়ে বড় উৎসবের মরশুম এসে গেছে। আমরা সকলেই খুবই আনন্দিত। প্রথমে দুর্গাপূজা দিয়ে শুরু, তারপরে ক্রমে আসে লক্ষ্মী পূজা, কালী পূজা, দিওয়ালি, ভাইফোঁটা এবং জগদ্ধাত্রী পূজা দিয়ে শেষ।